আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দীপ্তিস প্রেম থেকে দীপ্তি বলছি। দীপ্তিস প্রেমে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি এইচআর ইলেকট্রনিকে এবং দেখাবো আপনাদেরকে ডাবল ডোর এবং সিঙ্গেল ডোরের নন ফ্রস্ট ফ্রিজের কালেকশন। অবশ্যই এটা হচ্ছে ওয়ালটনের। আর কিভাবে আসবেন তার অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি। যারা গাজীপুরের মধ্যে আছেন তারা কিন্তু চলে আসতে পারেন তাজ টাওয়ার, ঢাকা রোড, শিববাড়ি মোড়, গাজীপুর, যেটা কিনা একেবারেই পপুলার ডায়াগনস্টিক সেন্টার যেটা আছে শিববাড়ি মোড়ে, তার পাশেই কিন্তু পেয়ে যাবেন ফার্স্ট ফ্লোরে তাজ টাওয়ার। সেখানেই এই শোরুমটা আসলে আপনারা পেয়ে যাবেন। আর এই নাম্বারগুলো যে দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে কল করলেও আপনারা যোগাযোগ করতে পারবেন সৌজের সাথে। এছাড়াও হোয়াটসঅ্যাপ ইমো আছে। যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো এখান থেকে কালেক্ট করতে চান তারা কিন্তু হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভাইয়াকে নক করলে বা ফোন করলে ভাইয়া ডিটেলস বলে দিবে। তো আমাদের সাথে আজকে আছেন সবুজ ভাই। সবুজ ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আপনি কি মোটাইছেন না শুকাইছেন? মোটামুটি। মোটামুটি, আচ্ছা ঠিক আছে। তো ভাই আমরা নন ফ্রস্টের কালেকশন দেখবো, রাইট? ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করবো আপনি বলেন। নন ফ্রস্টের মধ্যে প্রথমে ডাবল পার্টগুলো দেখাই। আচ্ছা অবশ্যই। এটা হচ্ছে ওয়ালটনের ডাবল। এটা কত লিটার? 619 লিটারের মধ্যে এটা ডাবল পার্ট। আচ্ছা, এটা আপনার দেখতে অনেকেই ভুল করে, এটা হচ্ছে 4 পার্টের মতো লাগে, কিন্তু আসলে এটা 2 পার্ট। আচ্ছা আচ্ছা, এটা 4 পার্টের মতো, আসলে কিন্তু 4 পার্টের মতো দেখতে লাগে। এটা অন করলে আপনার 8GB লাইট জ্বলে। লাইট জ্বলবে? হ্যাঁ, লাইটিং জ্বলে। আচ্ছা আচ্ছা, ভিতরে পাওয়ার কুলিং আছে, ম্যাক্স ফ্রেশ। এটা পুরোটা আপনার ডিপ, আর এটা হচ্ছে পুরোটা নরমাল। এটা পুরোটা হচ্ছে নরমাল। এটা আয়োনাইজার, রাইট? জি জি, যাতে দুর্গন্ধটা না হয়। আর একে 100% ফুড গ্রেড প্লাস্টিক, একদম 100% ফুড গ্রেড প্লাস্টিকের। আচ্ছা, এখন এই যে এটা হচ্ছে কত লিটার আবার বলে দেন? 619 লিটার। 619 লিটার। আর এখানে কিন্তু সম্পূর্ণ টাচের মাধ্যমে করা যাবে, টাচ কন্ট্রোলার এবং স্মার্ট টেকনোলজি ইউজ করছে। আপনার মোবাইলের অ্যাপস থেকে আপনার এটা ডিটেলস সবগুলোই আপনি। আচ্ছা, মোবাইলের অ্যাপস থেকে এখানে কন্ট্রোল করা যাবে। স্মার্ট আর কি এটা। ওকে, এখান থেকে আপনারা কিন্তু অ্যাপসগুলো কন্ট্রোল করতে পারবেন। আবার স্মার্ট কেয়ার। আচ্ছা, এই যে এখানে লেখা আছে স্মার্ট কেয়ার, এই যে দেখেন মোবাইলের ছবি দেওয়া আছে। আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে এটা কন্ট্রোল করতে পারবেন, ইভেন ফিঙ্গারের মাধ্যমেও আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন। সো ভাইয়া, এটার মডেল কত আর প্রাইসটা কত পড়বে বলুন? এটা হচ্ছে WNI 6A9 GDSD-DD। ওকে, এটার মূল্যটা আসলে অনেক বৃদ্ধি পেয়েছে, এখনো হচ্ছে 1,13,990 টাকা। আচ্ছা, 1,13,990 টাকা। আচ্ছা, এটার মধ্যে কোনো ছাড় টার নাই? হ্যাঁ, এটার মধ্যে আমরা ভিডিও থেকে যারা দেখে আসবে, এটা আপনার মিনিমাম আমরা 12 থেকে 15% মতো ডিসকাউন্ট দিয়ে থাকি মডেল অনুযায়ী আর কি। ওকে, এটা কি ভিডিও দেখে আসলে তাহলে 12 থেকে 15% মধ্যে ডিসকাউন্ট? এটা কি সারা বাংলাদেশের জন্য? সারা বাংলাদেশের জন্য। ওকে, থ্যাংক ইউ সো মাচ। আপনারা যারা ভিডিও দেখে আসবেন বা ভিডিওর স্ক্রিনশট দিবেন তারা কিন্তু মডেল ভেদে ভাইয়ারা কিন্তু ডিসকাউন্টটা দিবে, কিছু ডিসকাউন্ট করে দিবে। ওকে, এটার ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেন। সব ফ্রিজের একই ওয়ারেন্টি গ্যারান্টি? আমাদের ওয়ালটনের ওয়ারেন্টি সম্পর্কে মোটামুটি সবারই অবগত আছে। এটা হচ্ছে কম্প্রেসার 12 বছর, পার্টস 4 বছর, সার্ভিসিংটা 5 বছর এবং হোম সার্ভিস। আচ্ছা আচ্ছা, আপনি যে কোনো জায়গায় থেকেই সার্ভিসটা নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, কিস্তির ব্যবস্থাটা যদি একটু বলে দিতেন। কিস্তির ক্ষেত্রে হচ্ছে আমাদের জোনে যারা আছে তারা নিতে পারবে। মিনিমাম 30% টাকা জমা দিবেন, বাকি যে টাকাটা থাকবে সেটা 6 মান্থের মতো একটা সুবিধা পাবেন। সেই ক্ষেত্রে আপনার আমাদের অনলাইনের যে রেটটা MRP রেট সেটাই থাকবে, তখন আর ডিসকাউন্ট হয় না। আর যারা ধরেন 6 মান্থের বেশি নিতে চাবে সেই ক্ষেত্রে? 6 মান্থের বেশি নিলে হয়তো আমরা 2-1 মাস কনসিডার করি। লং টাইম নিলে কিছু ইন্টারেস্ট যোগ হবে। আর যারা অনলাইনের মাধ্যমে ধরেন পারচেজ করবে, অনলাইনের মাধ্যমে অনেকেই বলে কিস্তির কথা, কিন্তু হচ্ছে আমাদের নির্দিষ্ট এরিয়া আছে, এরিয়ার বাইরে আমরা কিস্তি দিতে পারি না। আচ্ছা, সেই ক্ষেত্রে যেমন গাজীপুরে আপনারা কিস্তিতে দিতে পারবেন, গাজীপুরের বাইরে না। ওটা আপনাদের ক্যাশ নিতে পারবেন, আপনি ক্যাশ দিয়ে নিতে পারবেন, তখন আমরা যথেষ্ট পরিমাণে ডিসকাউন্ট দিয়ে আপনাকে একটু কনসিডার করতে পারবো। ওকে, ক্যাশে নিলে আসলে ডিসকাউন্টটা দেওয়া যায়, সেটা দিলেই বেশি বেটার হয়। ক্যাশে নিলে আপনি সব দিক থেকেই সুবিধা পাচ্ছে আর কি। ওকে, নেক্সট কোন ডাবল ডোর? আরেকটা আসছে, এটা হচ্ছে 563 লিটার, 563 বাই নেট ভলিউম 501 লিটার। ঠিক আছে, এটা আপনার মডেলটা হচ্ছে WNI 5F3 GDL-ID। এটা একটা মডেলের মধ্যে একটু আপডেট করছে, সেটা হলো এটা বাইরে ডিসপ্লে করে নাই। ঠিক আছে, এটা বাইরে ডিসপ্লে করে নাই, এটা ডিসপ্লেটা আবার দিয়েছে আপনার ভিতরে। এটা হচ্ছে ইন ডিসপ্লে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ডিসপ্লেটা, মানে এটা এখান থেকে সেটআপ করতে পারবো আমরা। সেটআপ করতে পারবো। এটা তো আবার মোবাইলের কোনো ইয়া নাই? না,
আচ্ছা, এটা এখান থেকে সেটআপ আপনারা করতে পারবেন ভিতর থেকে? এটা ভিতর থেকে কন্ট্রোলারটা। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখে আর নিই। এটা হচ্ছে আপনার বাম পাশটা পুরোটা ডিপ আর ডান পাশটা হচ্ছে নরমাল। এটা হচ্ছে নরমাল পোর্শন। ওকে, প্রাইসটা ভাইয়া তাহলে কত পড়ছে? এটা হচ্ছে ৫১,৯৯০ টাকা। আইডি মডেল ৫১,৯৯০ টাকা। আবার আমাদের কাছে ডিসপ্লে, বাইরের ডিসপ্লে আলাদাও আছে এটার মধ্যে। হ্যাঁ, সেম মডেল সেম ডিজাইন সবকিছু। ওটা ৯৬,৯০০ টাকা। ওটা ৯৬,৯৯০। এটার মধ্যে আরেকটা আছে যেটা বাইরের ডিসপ্লে, ওটা হচ্ছে ৯৬,৯৯০ আর এটা হচ্ছে ৯১,৯৯০, কারণ এটার বাইরের ডিসপ্লে নাই, এটার ভেতরের ডিসপ্লে। ওকে, যারা ক্যাশে নেবেন তারা নিতে পারেন, আর যারা গাজীপুর জোনে আছেন তারা কিস্তির সুবিধাটা পাবেন, রাইট? এবার আমরা যদি আরেকটা নন ফ্রস্ট দেখি। এখন নন ফ্রস্টের মধ্যে অনেকে আবার একটু বড় চায়, মানে সিঙ্গেলের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল। এই মডেলটা আমাদের ব্যাপক সাড়া পেয়েছে। ৩৮৬ লিটারের মধ্যে বেশ বড়, কিন্তু জায়গাটা মোটামুটি এটা নরমালটা বড়। আমাদের আরেকটা কথা হচ্ছে নন ফ্রস্টের কিন্তু নরমালটা বড় হয়। অনেকে চিন্তা করে যে নন ফ্রস্টের ডিপ ছোট কেন, কিন্তু আসলে নন ফ্রস্টের সিস্টেমই এটা, নরমাল বড় হবে, ডিপটা ছোট হবে। এটা যারা আগে ইউজ করছে বা জানে, ইউজ যারা করে তারা জানে, অন্যান্য ব্র্যান্ডও দেখলে বুঝতে পারবে এটা সিস্টেমটা। এটা কারণ এলজি তেও সেম সিস্টেম, কিন্তু নরমাল হচ্ছে বড় আর ডিপটা হচ্ছে ছোট, মানে নন ফ্রস্টের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে ভিতরের কন্ডিশন আর এটা হচ্ছে বাইরের কন্ডিশন। খুবই সুন্দর একটা ডিজাইন করা। ওকে ভাইয়া, এটার মডেল কত? এটার মডেল হচ্ছে WNH386। WNH386। আচ্ছা ওকে, এটার প্রাইস? এটা হচ্ছে আপনার ৬১,০০০ টাকা। ৬১,০০০ টাকা, মাত্র ৬১,০০০ টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাইয়া, আমরা যেটা জানি যে ওয়ালটন কিন্তু অনেক গিফট দিচ্ছে ঈদ উপলক্ষে, যে আমাদের প্রতিটা ফ্রিজেই আপনি এগুলা ১২ থেকে 18% মতো লেস পাবেন, ঠিক আছে? মডেল অনুযায়ী ১২ থেকে 18% লেস পাবেন। এবং আমাদের এখন চলতেছে ওয়ালটনের ডিজিটাল ক্যাম্পেইন 18, এটাতে আপনি ডিজিটাল রেজিস্ট্রেশনের মাধ্যমে সর্বোচ্চ একটি গাড়িও পেতে পারেন। আর এছাড়া আপনি ফ্রিজ কিনে টিভি, ওয়াশিং মেশিন, এলইডি এগুলো গিফট পেতে পারেন, ক্যাশ ভাউচারও পেতে পারেন। ওকে, আচ্ছা পরের নেক্সট কোনটা দেবো ভাই? এটা হচ্ছে গ্লাস ডোর, আর এটা হচ্ছে সেম মডেলের মধ্যে গ্লাস ডোর ছাড়া। হ্যাঁ, এটা যারা সলিড চায়, যে এক কালারের মধ্যে আমি চাই মেটালিক কালার, সেটা হচ্ছে এটা। আচ্ছা, এগুলো কিন্তু নন ফ্রস্ট, একবারে ইনভার্টারের মধ্যে আমরা দেখছি এগুলো সবগুলো। জি, এটা হচ্ছে নরমাল পোরশনটা, এটা নরমাল, এটা ডিপ। ৩৮৬ লিটার। আমি একটু দূরের থেকে আপনাদের দেখাই, তাহলে এগুলো কিন্তু সবগুলোই আপনার ইনভার্টার টেকনোলজি, বিলটা অনেক কম আসবে। আর এগুলো অনেকে চিন্তা করে যে বিদ্যুৎ গেলে কতক্ষণ থাকবে, এগুলো আপনার বিদ্যুৎ গেলে ৭২ ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। ৭২ ঘন্টা? জি, তো হিউজ মানে একটা ব্যাকআপ পাবে। তাও আপনারা একটু কম খোলার চেষ্টা করবেন, তাই না? তাহলে আরো বেশি ব্যাকআপ পেতে পারেন। ওকে ভাই, এটার মডেল আর প্রাইসটা বলে দেন। এটা হচ্ছে WNM386 HD ইনভার্টার। ওকে, প্রাইস হচ্ছে ৫৯,৪৯০ টাকা। ৫৯,৪৯০ টাকা। আচ্ছা, এটার মধ্যেও কিন্তু আপনারা লেস পেয়ে যাবেন যদি কেউ আপনারা কিনেন, মানে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে বললে আমরা প্রাইসটা এবং ডেলিভারি মডেল অনুযায়ী ভাইয়ারা লেস যতটুকু কাউন্ট করার দরকার করে দেবেন। যেমন এগুলো মডেলে মোটামুটি আপনার ভালো ডিসকাউন্টই পাওয়া যায়, 18% মতো ডিসকাউন্ট দেওয়া। এটা হচ্ছে আমাদের নন ফ্রস্টের মধ্যে মোটামুটি এটা এখন সবচেয়ে বড় আছে। এটা কিন্তু সেম ডিজাইন না ভাই? একই ডিজাইন, ওটার থেকে এটা হচ্ছে ৪৩০ লিটার। ৪৩০ লিটার। ওটা কত লিটার ছিল ভাই? এটা ৩৮৬ লিটার। ৩৮৬ লিটার, যেটা একটু আগে দেখিয়েছি সেটা ছিল ৩৮৬, আর এটা হচ্ছে ৪৩০ লিটার। ৪৩০ বাই, এটা নেট ভলিউম হচ্ছে ৩৭০। ৩৭০। আচ্ছা ভাই, একটু দেখান। ইনভার্টার টেকনোলজি 5 স্টার রেটিং, খুব ভালো চলে আমাদের এই ফ্রিজটা, তার জন্য 5 স্টার রেটিং পেয়েছে। আর এটা হচ্ছে মডেলটা WNH4C0 GDL ইনভার্টার। আচ্ছা, এই যে, আর এটার প্রাইস হচ্ছে ৬১,৯৯০ টাকা। আচ্ছা, আমরা ভিতরের কন্ডিশনটা দেখে নেব। ভিতরে হচ্ছে, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। এটা নরমালটা অনেক বড়। আচ্ছা, এই যে হচ্ছে ভেতরের পোর্শনটা আমরা দেখে নিলাম। ওকে ভাই, নেক্সট কোনটা দেখবো একটু যদি আমরা যাই সেখানে। এখন ওই যে ৩৮৬ মধ্যে আরেকটা কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার মানে এটারই যেটা ৩৮৬ দেখিয়েছি সেটার মধ্যে এটা কালার আর কি, ওই যে সেম কালারের মধ্যে এটা আরেকটা, তার জন্য এটা পাশাপাশি রাখা আর কি, এটা বোঝানোর জন্য যে এটা একটু বড়, এটা ছোট, আর এটা ছোট। এটার মডেল আর প্রাইসটা জেনে নিব। আচ্ছা, ভেতরের কন্ডিশনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা উপরে ডিপ, নিচে নরমাল। ওকে, সব কয়টাই উপরে ডিপ, ভিতরে নরমাল। নন ফ্রস্ট একদম
ইনভার্টার টেকনোলজি। ওকে, এটার প্রাইসটা এবং মডেল নাম্বারটা বলে দেন। এটা হচ্ছে WNI 386 GDL ইনভার্টার। আচ্ছা, নেট ভলিউম? নেট ভলিউম হচ্ছে আপনার 386/328 লিটার। আচ্ছা, প্রাইস কত পড়বে? প্রাইস হচ্ছে এটা 60,990 টাকা। 60,990। ওকে, জি। আচ্ছা, আমরা কিন্তু এখন দেখতেছি একেবারেই ছোট্ট একটা ফ্রিজ। এটা কি নন ফ্রস্ট? এটা নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে ছোট ফ্রিজ। অনেকে নন ফ্রস্টের মধ্যে সবচেয়ে ছোট ফ্রিজ খুঁজে, এটা হচ্ছে সেই মডেলটা। এটা মডেলটা হচ্ছে WNM 2A7 GDL। আচ্ছা আচ্ছা, নেট ভলিউম কত ভাইয়া? এটা নেট ভলিউম হচ্ছে 217/183। নেট ভলিউমটা হচ্ছে 183। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? প্রাইস হচ্ছে 39,990 টাকা। 39,990। এখান থেকে ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট তো অবশ্যই পাবেন আপনারা। ওকে, এই হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল। ছোট ফ্যামিলির জন্য সবচেয়ে বেস্ট একটা ফ্রিজ। আচ্ছা, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি না, রাইট? না, এটা ছোট তো, এটা এমনি বিদ্যুৎ সাশ্রয়ী। আমাদের সবগুলোই তো আর 600 গ্যাস ইউজ করছে, কিন্তু এটা হচ্ছে আপনার সবগুলাই কিন্তু আমাদের ভোল্টেজ স্টেবিলাইজার বিল্ট ইন করা। আচ্ছা আচ্ছা, আপনার আলাদা কোনো স্টেবিলাইজার কিনতে লাগবে না। ওকে, ঠিক আছে। তো ভাইয়া, গাজীপুরে যারা আছে তারা তো চলে আসতে পারবে ঠিকানা অনুযায়ী। গাজীপুরের বাইরে এবং ঢাকা এবং ঢাকার বাইরে কিভাবে ডেলিভারিটা আপনারা দিবেন, আর সুবিধাটা কি কি থাকবে একটু বলে দেন। হচ্ছে আমাদের নন ফ্রস্টটা চলতেছে মডেল অনুযায়ী 12 থেকে 18% ডিসকাউন্ট, ক্যাশ ডিসকাউন্ট, সাথে কোম্পানির যাবতীয় অফার যে এগুলো তো পেয়েই যাবেন। আর সুন্দরবনের মাধ্যমে আমরা দেশের বাইরে মানে বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে প্রাথমিক কিছু টাকা জমা দিবেন, বাকি টাকাটা সুন্দরবনের মাধ্যমে দিয়ে নিতে পারবেন পণ্য। আচ্ছা, যেহেতু আমার দর্শকরা আপনার এখান থেকে যদি ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চায়, সেই ক্ষেত্রে কি ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন এবং 12 থেকে 18% মতো লেস পাবেন। ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকছে। সেই ক্ষেত্রে আপনাদেরকে ভিডিওটা দেখাতে হবে বা স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে পাঠালেই হয়ে যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে নাম্বারগুলো, হ্যাঁ, নাম্বারটা ডিসপ্লেতে দেওয়া আছে। এই নাম্বারে নক করলেই কিন্তু আপনারা যে কোনো স্থানে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন এই গাজীপুরের এই শোরুম থেকে। এর আগে যেহেতু এখন একটু দ্রুত বললে আমরা দ্রুত পাঠানোর চেষ্টা করব। সুন্দরবনে সর্বোচ্চ একদিন লাগে সময়। আরেকটা বিষয় হচ্ছে আমাদের শোরুম হচ্ছে ওয়ালটনের এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর, ঠিক আছে? আমরা হচ্ছে অনুমোদিত এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর। আচ্ছা আচ্ছা, এইখানে আমাদের সকল পণ্যই এ গ্রেডের পণ্য। অনেকে অনেকভাবে বিভিন্নভাবে বিভ্রান্ত ছড়ায় যে আপনাদের ফ্রিজগুলো গ্রেড কত। তো আমাদের আমরা হচ্ছে এক্সক্লুসিভ, আমাদের ওয়ালটন ব্যতীত অন্য কোনো পণ্য নাই। আমরা শুধু ওয়ালটনের পণ্যই বিক্রি করি, কারণ হচ্ছে আমরা ওয়ালটনের এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটর, অনুমোদিত। যা সকল পণ্যে আমরা এ গ্রেডের পণ্য সাপ্লাই দিয়ে থাকি। ইয়েস, ওকে, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আরেকটা কথা বলে দিতে চাই, যারা ধরেন ঈদ কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছে, তো অনেকেই হতে পারে যে অর্ডারটা দিচ্ছেন বা ঠিকমতো ডেলিভারিটা যায় নাই, সেই ক্ষেত্রে একটু কনসিডার করবেন। অবশ্যই ঈদের পর চলে যেতে পারে, রাইট ভাইয়া? হ্যাঁ, আমরা সুন্দরবনে সর্বোচ্চ দিনের মধ্যেই চলে যায়, আশা করি এর মধ্যে চলে পেয়ে যাবে যারা অতি দ্রুত অর্ডার করবে। দ্রুত অর্ডার করে দিবেন। আর যারা আমাদের গাজীপুর জোনের মধ্যে আছে সেটা তো আমরা সাথে সাথেই দিতে পারবো। আর এছাড়াও ওয়ালটনের ফ্রিজ মোটামুটি সারা বছরই চলে। ঈদের পরেও যদি কোনো মডেল লাগে, এক্সক্লুসিভ কালেকশন ওয়ালটন খালি বের করছে, যে কোনো মডেল যদি আপনি কোনো জায়গায় ভালো লেগে থাকে আমাদের সাথে নক করবেন, আমরা সেটা ব্যবস্থা করে দিতে পারবো। ওকে, থ্যাংক ইউ সো মাচ সবুজ ভাই আপনাকে। তো আজকে কিন্তু আমরা দেখে নিলাম ওয়ালটনের নো ফ্রস্ট কালেকশন, ঠিক আছে? যেটা ভালো লাগবে সেটার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন সবুজ ভাইয়ের সাথে। নাম্বারগুলো থাকবে ভিডিও স্ক্রিনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।